Bring the tape around your waist and fasten in front, pulling firmly to secure. Only inflate your life jacket when leaving the aircraft by pulling the two red toggles sharply downwards. You can also inflate or top up the life jacket by blowing into the mouthpiece and use the whistle to attract attention. In the unlikely event of a landing on water, cabin crew will distribute life jackets for infants and children. Take a moment to locate the emergency exit nearest to your seat, which may be behind you. There are 10 emergency exits on this Boeing 777-300. If needed, lights at floor level will direct you to the nearest exit. This aircraft, please read the safety card in your seat pocket. Your cabin crew will now pass through the cabin carrying out the final safety check. Enjoy your flight with Emirates. Ladies and gentlemen, if there's a loss of cabin pressure during the flight, please remove your face mask and place the oxygen mask that will drop down in front of you over your mouth and nose. Thank you. বিমানে স্বাগত। আমরা এই এমিরেটস বিমানের সুরক্ষার বিষয়গুলো আপনাদের দেখাতে চলেছি। এর মধ্যে আপনার টিভি স্ক্রিন, ট্রে টেবিল আর পাদানি ভাঁজ করে রাখতে হবে। জানলার ঢাকনা খুলে রাখুন আর সিট সোজা করে বসুন। ল্যাপটপ সহ মালপত্র মাথার উপরের লকারে রাখতে হবে, অথবা আপনার সামনের আসনের নিচের স্থানটি ব্যবহার করতে পারেন। যখন সিট বেল্ট সংকেত অন করা হবে, আপনাকে সিট বেল্ট বেঁধে বসতে হবে। আপনার কোলে এটি নিচু করে শক্ত করে পড়ে থাকুন। স্ট্র্যাপটা টেনে এটি কষে নিন। বিমান চলাকালীন সবসময় আপনার সিট বেল্ট পরে থাকাই ভালো বলে আমরা মনে করি। আর ঘুমানোর সময় আপনার কম্বলের উপর দিয়ে তা বেঁধে নেবেন, যাতে এর জন্য আমাদের আপনাকে বিরক্ত করতে না হয়। বিমান আরোহণ আর অবতরণের সময় ল্যাপটপ সুইচ অফ করতে হবে আর সঠিকভাবে তুলে রাখতে হবে। মোবাইল ফোন বা ট্যাবলেট ফ্লাইট মোডে রাখতে হবে। বিমান ছাড়ার পরে আমরা আপনাকে জানাবো যে কখন আপনি ওয়াইফাই আর রোমিং চালাতে পারবেন। যদি আপনি আপনার ফোন সিটের নিচে হারিয়ে ফেলেন, আপনার কেবিন ক্রু থেকে সাহায্য চান। সিট সরাবেন না, কারণ তা আপনার ফোন আর তার ব্যাটারি খারাপ করে দিতে পারে। ফ্লাইটে ধূমপান বেআইনি। এতে ইলেকট্রনিক ধূমপানের যন্ত্রগুলোর ব্যবহার বা চার্জ করাও শামিল। সব টয়লেটে স্মোক ডিটেক্টর আছে। যদি প্রয়োজন হয়, অক্সিজেন মুখোশ আপনার উপর থেকে নেমে আসবে। মুখোশ আপনার দিকে টেনে নিলে অক্সিজেন প্রবাহ শুরু হবে। মুখোশটা আপনার মুখের উপর লাগান আর স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিন। প্রথমে নিজের মুখোশ পরুন আর তারপরে অন্যদের সাহায্য করুন। আপৎকালীন কারণে বিমান অবতরণ করলে আপনার সামনের